বলার সাহস পেত না। আমি ব্রাহ্মণবাড়িয়ার ভাদর শাহী মসজিদ থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আপনারা দেখেছেন ইসরায়েলের গোন্ডা বাহিনী, ইসরায়েলের ইহুদি বাহিনী ফিলিস্তিনের মুসলমানদের উপরে, মুসলমানদের প্রথম কেবলা মসজিদে আকসার ভিতরে ঢুকে এই রমজান মাসেও মুসলমানদের উপর আঘাত করেছে, ঠিক কিনা বলেন? আমি ওই ইহুদিদেরকে জানিয়ে দিতে চাই, আমি ওই খ্রিস্টানদেরকে জানিয়ে দিতে চাই, মুসলমানদের সৈন্য কম হতে পারে, তোমাদের সৈন্য বেশি হতে পারে, মুসলমানদের অস্ত্র কম হতে পারে, তোমাদের অস্ত্র বেশি হতে পারে। মুসলমানরা অন্তরে বদরের চেতনাকে লালন করে। একটি কথা মনে রেখো, এই মুসলমানদেরকে যতই নির্যাতন করো না কেন, মুসলমানদের অন্তরে আল্লাহর ভয় আছে, মুসলমানদের অন্তরে আল্লাহর উপরে তাওয়াক্কুল, অবিচল আস্থা আর দৃঢ় প্রতিজ্ঞা আছে, দৃঢ় প্রত্যয় আছে। এই জন্য কাফেররা যতই শক্তিশালী হোক না কেন, আমাদের মুসলমানদের অন্তরে যদি বদরের চেতনা লালন করতে পারি, কোন ইহুদির গুন্ডা বাহিনী মুসলমানকে পরাজিত করতে পারবে না। তোমরা ছিলে জীর্ণ শীর্ণ, আল্লাহ বালু মাটি কেমনে তীর দেখবো, কেমনে বুলেট দেখবো? গোড়া দৌড় দিলে বালুর কারণে তীর দেখি না, গোড়া দৌড় দিলে বালুর কারণে পাথর দেখি না, গোড়ার কারণে এদের সৈন্য বেশি, ওরা আমাদের ভিতরে ঢুকে গেলে ধুলাবালির কারণে আমরা সৈন্য দেখি না। আল্লাহ এত গরম, পেটে খাবার নাই, গলা শুকিয়ে গেছে। শোন শোন, রোজার সৌন্দর্য কি জানো তুমি? আমার গায়ে আমার একটি কোট লাগিয়েছি, মনে করছি খুব সুন্দর লাগছে, হয়তো আপনার চোখে বিশ্রী লাগছে, আপনার চেহারা মাথায় পাগড়ি পরেছেন, আপনাকে খুব সুন্দর লাগছে, আমার কাছে হয়তো কেমন যেন লাগছে। মাশা আর ওয়াক্কাবাক, আপনি ড্রেস পরেছেন, আপনি পাগড়ি পরেছেন, আপনি পাঞ্জাবি পরেছেন, আপনি টুপি লাগিয়েছেন, আপনি পাগড়ি পরেছেন, আপনাকে অনেক সুন্দর লাগছে। এটা হলো গায়ের সৌন্দর্য। শুনুন শুনুন, রোজার সৌন্দর্য কি? পেটে খাবার নাই, মুখের গলা শুকিয়ে গেছে, কথা বলছি গলা শুকিয়ে গেছে, কিন্তু অন্তরে আল্লাহর ভয় আছে। এই জন্য পানি খাই না, এই জন্য ভাত খাই না, এই জন্য রোজা ভাঙ্গি না, এই জন্য নামাজ ছাড়ি না, এই জন্য আল্লাহর জন্য পাগল হয়ে গেছি। কারণ অন্তরে খাবার নাই, গলা শুকিয়ে গেছে, অন্তরে আল্লাহর ভয় আছে। এই তিনটা জিনিসের নামই হলো রোজার সৌন্দর্য। নাম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি, ঠিক না? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান তুমি রহমান। প্রথম যে যুদ্ধ হয়েছিল কাফেরদের সঙ্গে মুসলমানদের প্রথম জিহাদ হয়েছিল, এই যুদ্ধটা ছিল বদরের যুদ্ধ। এটা দ্বিতীয় হিজরির 17 রমজান। আপনি বুঝতে পারতেছেন ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধটি হয়েছে রমজান মাসে। কাফেররা রোজা রাখে নাই, মুসলমানরা রোজা রেখেছে। কথা বলেন ঠিক কিনা? কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 1000, মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র 313 জন। আল্লাহু আকবার বলবেন না? যুবক ভাইরা, কিশোর বয়সের বন্ধুরা, সবাই কণ্ঠটা খুলে বলো, ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল? আরো বড় করে বলো। আর কাফেরদের 1000। কাফেরদের, মুসলমানদের সৈন্য সংখ্যা বেশি নাকি কাফেরদের? কাফেরদের সৈন্য সংখ্যা বেশি। এখন যদি প্রশ্ন করি এই যুদ্ধটা কেন হলো? আমরা কিন্তু রাসূল পাকের জীবনে দেখেছি 27টা যুদ্ধের রাসূল শরীরে তলোয়ার নিয়ে ময়দানে নেমেছে। সুবহানাল্লাহ। কয়টা যুদ্ধে? 27টা যুদ্ধে রাসূল নেতৃত্ব দিয়েছেন। যেই যুদ্ধে রাসূল নিজে সরাসরি নেমেছেন এটাকে বলা হয় গাজওয়া। আর যেই যুদ্ধ আমার রাসূল ঘর থেকে সৈন্য পাঠিয়েছেন যুদ্ধের জন্য এটাকে বলা হয় সারিয়া। গাজওয়ার সংখ্যা হলো 27টি। এর মধ্যে প্রথম গাজওয়ার নাম হলো বদরের যুদ্ধ, ঠিক কিনা বলেন? তো এই বদরের যুদ্ধটা কেন হয়েছিল?
একটা কথা মনে রাখবেন, আল্লাহর হাবিবের জীবনে কোনোদিন কোনো কাফেরের সঙ্গে স্ব-ইচ্ছায় যুদ্ধের প্রস্তাব করেন নাই। কাফেররা আমার নবীকে মারার জন্য, পাশাপাশি ইসলামের নাম নিশানাকে মুছে ফেলার জন্য, কাফেরদের বাপদাদার ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য যখন আমার রাসূলের উপরে তারা উপরে পড়ে এসে জুড়ে বসেছে, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় আল্লাহর হাবিব সশরীরে জিহাদের ময়দানে নেমেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন এই বদরের যুদ্ধের প্রত্যক্ষ এবং পরোক্ষ থেকে আমি যে কারণটা উল্লেখ করব, সেই কারণটা হলো আল্লাহর হাবিব যতদিন পর্যন্ত গোপনে গোপনে আল্লাহর জিকির করতেন ততদিন পর্যন্ত নবীর কোনো শত্রু ছিল না। যতদিন পর্যন্ত আল্লাহর হাবিব গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দিতেন ততদিন পর্যন্ত নবীর কোনো শত্রু ছিল না। যখনই আল্লাহর হাবিব ইসলামের দাওয়াতটাকে ওপেন করলেন, তখন রাসূল পাক যখন গোপনে ইসলামের দাওয়াত দিতেন, কাফেররা রাসূলকে এত বিশ্বাস করত, রাসূলের বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে কাফেররা আমার নবীকে আল আমিন উপাধি দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। যেই মাত্র আল্লাহর হাবিব ইসলামের, আমি খুব জায়গা মতো বলছি, মেসেজ দিচ্ছি আপনাদেরকে বোঝার জন্য, যখনই আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াতটা ওপেন করলেন তখনই কাফেররা নবীর বিরুদ্ধে লেগে গেছে। লাগতে লাগতে এমন এক অবস্থা তৈরি হয়েছে, রাসূল পাককে ওপেনে গোপনে মারার জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে। নাউজুবিল্লাহ বলেন। যখনই রাসূলকে মারার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, রাসূল তো নিজের মন গড়া কিছু বলেন না। আল্লাহ বলছেন, বন্ধু আপনাকে তারা মারার সিদ্ধান্ত গ্রহণ করেছে, আপনি মক্কা থেকে মদিনায় চলে যান। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সিদ্দিক আকবরকে নিয়ে মক্কা থেকে মদিনায় চলে গেলেন। তখন কাফেররা রাসূল পাককে মক্কায় থাকা অবস্থায় যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল মেরে ফেলবে, যখনই রাসূল মদিনায় চলে গেলেন, কাফেরদের প্রথম স্বপ্ন আর পূরণ হয়। এখন দ্বিতীয় আরেকটা স্টেপ তারা গ্রহণ করলো, যে উপেনে গোপনে একা পেয়ে রাসূলকে মারা যেহেতু সম্ভব হয় নাই, একটা কাজ করো, তাদের সঙ্গে যুদ্ধ করব। যদি যুদ্ধে আমরা বিজয়ী হতে পারি তাহলে মক্কায় আমাদের যে আধিপত্য, মদিনায়ও আমাদের সেই অবস্থান তৈরি হবে। তখনই আমার আল্লাহ বলে দিয়েছেন, বন্ধু আপনি তাদের সঙ্গে হাতে তলোয়ার নেন। রাসূল বলেছেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। যেই মাত্র তারা, রাসূল পাক তো গায়েবের খবর দেনেওয়ালা, এরা যে নবীর সঙ্গে মক্কায় পারে নাই, নবীকে মারতে পারে নাই, রাসূল রাতের বেলা মদিনায় চলে গেল আল্লাহর নির্দেশে। এখন যদি জিহাদের মাধ্যমে মুসলমানদের সংখ্যা তো এমনি কম, যদি যুদ্ধে কাফেররা বিজয়ী হয়ে যায়, একতরফা কাফেররা মক্কা মদিনায় আধিপত্য বিস্তার করবে, তখন রাসূল বলবেন, হ্যাঁ সাহাবারা, সৈন্য সংখ্যা কম হতে পারে, আমরা আল্লাহর দিকে দৃঢ় আস্থা আর অবিচল বিশ্বাস রেখে তাদের সঙ্গে আমরা জিহাদ করতে চাই, তোমরা কি বলো? সাহাবায়ে কেরাম এমন ভাবে রাসূলের কথাকে হৃদয়ে ধারণ করেছেন, ইয়া রাসূলুল্লাহ জীবন দিয়ে দিব, কিন্তু ইসলামের নাম নিশানা মুছতে সুযোগ দিব না। এই শুরু হয়ে গেল বদরের যুদ্ধের প্রত্যক্ষ কারণ। এবার প্রথম যুদ্ধ কিভাবে করবে? কোনোদিন তো যুদ্ধ হয় নাই, যুদ্ধ কিভাবে করবে? তখন আল্লাহর হাবিব বললেন, তোমাদের সঙ্গে যুদ্ধ করতে চাই, কোথায় যুদ্ধ করবা? তোমাদের দাবিতে সত্যবাদী হলে মাঠে নামো, আমরা আমাদের দাবিতে সত্যবাদী, আমরা মাঠে নামবো। এই কথাটা খুব গুরুত্ব দিয়ে শুনবেন। তখন তার একটা স্থান নির্ধারণ করলো, ওই স্থানের নাম হলো বদর উপত্যকা। ওই যেই জায়গার মধ্যে যুদ্ধটা হয়েছিল ওই জায়গার নাম হলো বদর। ওই বদরের যুদ্ধটা ওই জায়গা হয়েছিল বলেই ওই যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। জোরে কর না সুবহানাল্লাহ। তাহলে কথা পরিষ্কার হয়ে গেল। 17ই রমজান যুদ্ধের তারিখ করা হলো। মুসলমানদের রোজা, কাফেররা সিদ্ধান্ত নিলে যুদ্ধ হবে। এবার কাফেররা 1000, মুসলমানরা 313 জন নিয়ে বদরের যুদ্ধে যাবে। এখন জায়গা নির্ধারণ করা হবে, তোমরা কি উত্তর দিকে থাকবে নাকি দক্ষিণ দিকে থাকবে? তোমরা কি পূর্বে থাকবে নাকি পশ্চিম দিকে থাকবে? এবার কাফেররা কিন্তু বড় চালাক। কাফেররা বলে, আমরা যেই
জায়গা চয়েস করেছি, আমরা এই উত্তর দিকে থাকব, ধরেন পূর্ব দিকে থাকব। এমন একটি জায়গা চয়েস করেছে যেখানে সূর্য উঠলে তাদের চোখের মধ্যে লাগে না। কাফেররা ওই জায়গাটাই চয়েস করেছে। কাফেররা ওই জায়গা চয়েস করেছে যে জায়গার মাটিগুলা শক্ত, আর মুসলমানদের যে জায়গাটা, ওই জায়গাটার মাটিগুলা বালু, আর চোখের মধ্যে সূর্য লাগে। আল্লাহর হাবিব তাদের প্রথম যুদ্ধ, যেহেতু দিন একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম, সেই জন্য রাসূল তাদের শর্ত সব মেনে নিয়েছেন। তাদের সৈন্য বেশি, কিন্তু মুসলমানদের ঈমানি মনোবল বেশি। সুবহানাল্লাহ। এখান থেকে অনেক চমৎকার মেসেজ আছে আপনাদের জন্য, আপনাদের জন্য খুব চমৎকার মেসেজ আছে। তবে এই কথাগুলো কথা দিয়ে না বললে আপনার তো আজকের দিনে তাৎপর্য বুঝবেন না। এরপরে কাফেররা যখন মাঠে নেমে গেল, তখন সিদ্দিক আকবর বলেন, দেখলাম যুদ্ধের মাঠে আমার নবীর চেহারাটা খুব বেজার। আমি দেখলাম রাসূল কি যেন ফিস ফিস করে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে কি যেন বলতেছে। সুবহানাল্লাহ বলবেন না? সিদ্দিক আকবর যখন দেখলেন রাসূল কি যেন বলতেছে, এই মুহূর্তে সিদ্দিক আকবর বলেন, আমরা দেখেছি প্রখর রুদ্র, এই রুদ্রের